এটা মাত্র হচ্ছে ৮,৯০০ টাকা। গরম গ্রিল রান্না, কেক, বিস্কিট, A to Z সবকিছু করতে পারবেন। ইকো ব্র্যান্ডের মাইক্রোওভেন 30 লিটার 6 মাসের কিস্তিতে কিনবেন, 1 টাকাও ইন্টারেস্ট দেওয়া লাগবে না, মানে যে দাম সেই দামেই আপনি কিস্তিতে কিনতে পারবেন 6 মাসের মধ্যে। ওভেনে ইনভার্টার টেকনোলজি খুব কম ব্র্যান্ডেরই আছে, অনলি এলজি একটা দেখাচ্ছে যে আপনার ইনভার্টার টেকনোলজি করতেছে। 10 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। বাংলাদেশের ম্যাপের ভিতর যেখানে থাকেন আপনি, আমাদের হটলাইন নাম্বার আছে। হোম ডেলিভারি দেন আপনারা? অবশ্যই আমরা হোম ডেলিভারি দিই। মানে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং বাংলাদেশের যত কার্ড আছে সব কার্ডেই আপনি এখানে পেমেন্ট করতে পারবেন এবং কোনো চার্জ লাগবে না। আসসালামু আলাইকুম গাইজ, আমরা চলে আসছি শ্যামলী স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে বাটারফ্লাই শপে। এই শপে আমরা এই মুহূর্তে দেখাবো হচ্ছে ওভেন, সাথে আমাদের হেল্প করবে সাগর ভাই। সব থেকে লো রেঞ্জ যেটা, সেখান থেকে শুরু করেন। আচ্ছা, সব থেকে লো রেঞ্জের ভিতরে যদি দেখেন, ওভেন কেনার সময় আমাদের 3টা জিনিসই করতে হয়। সেটা হচ্ছে আমরা ওভেনে আসলে মূলত কি কাজ করব, কি পারপাসে আমরা ওভেনটা নিব। তো এখানে আপনার 3টা সিস্টেম হয়। সেটা হচ্ছে আপনার ফার্স্ট একটা ছলো ওভেন, যেটাতে আপনি শুধু গরম করতে পারবেন। এরপর হচ্ছে মাইক্রোওভেন, যেটাতে আপনার গরম গ্রিল রান্না করতে পারবেন। থার্ড হচ্ছে আপনার কনভেকশন ওভেন, এটাতে আপনার A to Z সবকিছু করতে পারবেন, মানে গরম থেকে শুরু করে। আচ্ছা, শুধু গরম করার জন্য যদি নিতে হয় সেক্ষেত্রে আমাদের 20 লিটার থেকে সর্বনিম্ন শুরু। সব থেকে ছোট হচ্ছে আমাদের এই 20 লিটার বাটারফ্লাই ব্র্যান্ডের ইকো প্লাসের। এটা মাত্র হচ্ছে ৮,৯০০ টাকা। এটা মাত্র ৮,৯০০ টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ওভেনটা মাত্র ৮,৯০০ টাকা। আর ক্যাশ পেমেন্ট করলে তো অবশ্যই ডিসকাউন্ট থাকবেই। তো এরপরে হচ্ছে এটার থেকে একটু যদি বড় সাইজের ভিতরে যায় সেক্ষেত্রে আমার কাছে এই যে 30 লিটারের একটা ওভেন আছে। এটা তো শুধু গরম হবে, এটাও 30 লিটার। তো অনেক সময় দেখা যায় বাসা বাড়িতে যে একটু বড় ওভেনটাও দরকার, বাট শুধু গরমের জন্য আলাদা স্পেশাল অন্য কিছু দরকার না, সেক্ষেত্রে এই ওভেনটা খুব ভালো একটা ওভেন এবং এটা দেখতে পারেন। মাইক্রো ওভেন, সেটাতে সব না, সবগুলোই আমাদের মাইক্রো, বাট এটার ভিতরে সলো আছে, মাইক্রো আছে, কনভেকশন আছে। তো এইটা হচ্ছে দুটাই করা যায়। শুধু গরম সলো যেটা, এটা তো শুধু গরম করে, শুধু গরম করে। এটা মাত্র 12,200 টাকা। আচ্ছা, 30 লিটারের একটা ওভেন মাত্র 12,200 টাকা এবং এটাতে আপনার টোটাল স্পেয়ার পার্টস ফ্রি সার্ভিস, 1 বছর ওয়ারেন্টি পাবেন টোটাল বাংলাদেশ। আপনার বাংলাদেশের ম্যাপের ভিতর যেখানে থাকেন আপনি, আমাদের হটলাইন নাম্বার আছে। হোম ডেলিভারি দেন আপনারা? অবশ্যই আমরা হোম ডেলিভারি দেই। আর এই যে একটা ওভেন আছে, এটা কি সোলো? না, ছলো এটা আমরা যেটা দেখাইলাম। এটাতে গরম গ্রিল রান্না, কেক, বিস্কিট, A to Z সবকিছু করতে পারবেন মাত্র 20,900 টাকায়। মাত্র 20,900 টাকায় আপনারা। এবং এটা কিস্তি সুবিধা আছে? হ্যাঁ, অবশ্যই। এটাও তো আপনি 6 মাস পাবেন, কিস্তি সুবিধা পাবেন। ইকো ব্র্যান্ডের মাইক্রোওভেন 30 লিটার 6 মাসের কিস্তিতে কিনবেন, 1 টাকাও ইন্টারেস্ট দেওয়া লাগবে না, মানে যে দাম সেই দামেই আপনি কিস্তিতে কিনতে পারবেন 6 মাসের মধ্যে। এরপর আমরা দেখাবো, এরপরে হচ্ছে আপনার এটা হচ্ছে 28 লিটার ওভেন, এটাও ইকো প্লাস ব্র্যান্ডের। এটা মাত্র 20,200 টাকা। এটা তো আপনার A to Z সবকিছু করতে পারবেন। এটা তো সেই ওরকম অফার পাবেন, আপনার 100% পর্যন্ত ডিসকাউন্ট আছে এবং 6 মাস 0% ইন্টারেস্টে নিতে পারতেছেন। এরপর আমি দেখাতে যাচ্ছি আমাদের এলজি ব্র্যান্ডের সব থেকে ছোট যে ওভেনটা, এটা হচ্ছে আপনার এইটা 20 লিটার এলজি ব্র্যান্ডের। এটা কোরিয়ান প্রোডাক্ট এবং অনলি গরম হবে এটাতে। 20 লিটার এটার প্রাইস হচ্ছে আপনার 11,900 টাকা। এবং এইটার ভিতরে যে প্রলেপটা দেওয়া আছে, জিওলাইট প্রলেপ, এটার মাধ্যমে হবে কি, ভিতরে যদি কোনো ব্যাকটেরিয়া হবে না, প্লাস এটা ক্লিন করাও খুব ইজি হবে। এটার ভিতরের যে ইয়াটা থাকবে, ক্লিন করা খুব ইজি হবে। আচ্ছা, এরপরে যদি আপনি একটু বড়র ভিতর দেখেন, যেমন এইটা আছে, এটাতে আপনি গরম গ্রিল এবং রান্নাটা করতে পারবেন। এবং এইটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি ওভেনে। হ্যাঁ, ওভেনে ইনভার্টার টেকনোলজি খুব কম ব্র্যান্ডেরই আছে, অনলি এলজি একটা দেখাচ্ছে যে আপনার ইনভার্টার টেকনোলজি করতেছে। এটার প্রাইস কত? এটা মাত্র 18,900 টাকা। এবং এটাতে আপনার ম্যাগনেটন, যেটার মাধ্যমে হিট হয়, ওটার 10 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। 10 বছর যদি ম্যাগনেটনের কোনো প্রবলেম হয়, কোম্পানি আপনাকে নতুন ম্যাগনেটন লাগাই দেবে। এখানে কি আপনারা বিকাশ, নগদ, কার্ড সব পেমেন্ট নেন? আমাদের এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং বাংলাদেশের যত কার্ড আছে সব কার্ডেই আপনি এখানে পেমেন্ট করতে পারবেন এবং কোনো চার্জ লাগবে না। একেবারে যে টাকা আপনার পেমেন্টে আসবে সেই টাকাই আপনি পেমেন্ট করবেন। অনেক সময় দেখা যায় আমাদের বিকাশ বা নগদ থেকে অনেক সময় জি এইটা এখানে আমার লাগবে না, ঠিক আছে, যেটা পেমেন্ট করতে পারবেন। হ্যাঁ, যে টাকাটা আসবে ওই টাকাটা আপনি পেমেন্ট করতে পারবেন। আর সেকেন্ড আমি একটা দেখাতে চাচ্ছি, এটা হচ্ছে আপনার কনভেকশন ওভেন, এলজি ব্র্যান্ডের, 28 লিটার। এটাতে আপনার A to Z সবকিছু করতে পারবেন, গরম গ্রিল রান্না, কেক, বিস্কিট, টোটালি। আপনার কেক বিস্কিটে অনেক সময় দেখা যায় অনেক ওভেনে কালার আসে না, বাট এইটাতে আপনার 100% পারফেক্ট কালারটা পাবেন।
আপনার এলজির কনভেকশন ওভেনগুলোতে সবগুলোতে আপনার পারফেক্ট কালারটা পাবেন, এবং টোটালি কোরিয়ান প্রোডাক্ট। এই ওভেনটা কিন্তু দেখতে অনেক ক্লাসি, এই দুটা ওভেন কিন্তু অনেক ক্লাসি, আর যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য কিন্তু এইটা খুবই ক্লাসি। আর পাশাপাশি এই নিচের এলজি ওভেনটাও কিন্তু খুব সুন্দর। এইটার প্রাইসটা যেন কত বলেছিলেন? হচ্ছে আপনার এটা 18,200 টাকা। 18,200 টাকায় এলজির কত লিটার এটা? 25 লিটার। 25 লিটার। এটাতে কিন্তু গরম করা যাবে, আর মাইক্রো যেটাতে সব করা যাবে, ওইটা কোনটা? এই দুইটা মডেলে এই সব, মানে আপনি হচ্ছে গিয়ে গরম করতে পারবেন, গ্রিল করতে পারবেন, কেক বানাইতে পারবেন, সব এভরিথিং, রান্নাও করতে পারবেন, যা ইচ্ছা। স্যামসাং এর একটা ওভেন দেখা যাচ্ছে। ওকে, স্যামসাং এর হচ্ছে এটা 46 লিটার। আচ্ছা, এটা তো আপনার A to Z সবকিছু করতে পারবেন, কনভেকশন ওভেন, এবং এটাতে হচ্ছে ভিতরে আপনার সিরামিক্স কোটিং দেওয়া আছে। এটার 10 বছর বডি ওয়ারেন্টি পাবেন। এই যে 10 বছর ওয়ারেন্টি? জি। এই বডিতে যদি কোনো প্রবলেম হয়, কোনো মরিচা ধরে, সেক্ষেত্রে কোম্পানি আপনাকে নতুন বডি এটাতে লাগাই দিবে। 10 বছরে কোনো প্রবলেম হলে বডিতে আপনার কোম্পানি ওইটা বেয়ার করবে। অন্যান্য স্পেয়ার পার্টস ফ্রি সার্ভিস 1 বছর ওয়ারেন্টি পাবেন। এবং এটা হচ্ছে টোটাল 46 লিটার, 46 লিটার। এটা সব থেকে বড় ওভেন। অনেক সময় বাসা বাড়িতে চায় যে একটু বড় পিৎজা করার জন্য বা কেক বিস্কিট বড় করার জন্য বড় ওভেন দরকার, সেক্ষেত্রে আপনি স্যামসাং এর ওভেনটা দেখতে পারেন। গ্রিলও করা যাবে, A to Z গরম, গ্রিল, রান্না, কেক, বিস্কিট সবকিছু করা যাবে। আর এটা মাত্র 41,800 টাকা। মানে 41,800 টাকা দিয়ে আপনারা এত বড় একটা স্যামসাং এর একটা ব্র্যান্ডের, ভালো ব্র্যান্ডের ওভেন কিনতে পারছেন, যেটা হচ্ছে কনভেনশন সব করতে পারবেন, মাইক্রো সোলো সব। এবং এটার প্রাইস কিন্তু মাত্র 41,800 টাকা। 41,800 টাকা। এবং 6 মাসের যদি কিস্তিতে নেন তাহলে কিন্তু 1 টাকাও ইন্টারেস্ট দিতে হবে না। সম্পূর্ণ যে টাকা আপনার দেওয়া দরকার সেইটাই আপনি দিয়ে কিস্তিতে কিনতে পারবেন 6 মাসের মধ্যে। সো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন, এবং সাগর ভাই আমাদেরকে অনেক হেল্প করছে, তার জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।